এটা মূলত একটা ইন্ডিয়ান স্টাইলিশ সোডা। আমি ইউটিউবে ভিডিও দেখে এখানে আসলাম, ফার্স্ট টাইম ট্রাই করলাম, আসলেই ভালো। আমি এখন ব্লুবেরি ফ্লেভার খাচ্ছি, ব্লুবেরিটা ভালো। এটা ঝাঁঝালো স্বাদ, কিন্তু এটা মোটামুটি ভালো। আমার বড় ভাই যেটা খেয়েছে ওইটা না আরো বেটার ছিল, ভালো লাগছে। সারাদিন গরমের পরে এটা খেলে আর কি একটু ভালোই লাগে। দর্শক স্বাগত জানাচ্ছি। আমি এই মুহূর্তে অবস্থান করছি পুরান ঢাকার নাজিমউদ্দিন রোডে, এবং আমার হাতে যে জিনিসটি দেখতে পাচ্ছেন এটি খুবই দেখতে যেমনটা সুন্দর দেখাচ্ছে, খাওয়ার পরে বুঝতে পারবো আসলে কতটা মজাদার এবং সুন্দর। আমি এই মুহূর্তে অবস্থান করছি নাজিমউদ্দিন রোডে, এবং আমার হাতে এই খাবারটি, এটি হলো ইন্ডিয়ান সোডা পানি। প্রথমটা ছিল রয়্যাল জামুন এবং এটা হলো লিচি। এবার এটা ট্রাই করে দেখা যাক। একদম রিয়েল লিচুর একটা মানে গন্ধ পাওয়া যাচ্ছে, একটা ঘ্রাণ পাওয়া যাচ্ছে, এবং এটি অন্যান্য যে সোডাগুলো আছে ওটার চেয়ে তুলনামূলক অনেকটাই ভালো। বলবো আপনারা নাজিমউদ্দিন রোডে আলী ভাইয়ের দোকানে আসবেন। আলী ভাইয়ের দোকানের এই সোডাটা সত্যি অসাধারণ, এবং ইন্ডিয়ান সোডার প্রকৃত যে স্বাদ সেটি যদি অনুভব করতে চান, সেটি যদি নিতে চান, তাহলে অবশ্যই আসতে হবে আলী ভাইয়ের নাজিমউদ্দিন রোডের জেলখানার ঢালে আলী ভাইয়ের এই সোডার দোকান। কথা বলিয়ে দিচ্ছি এই আলী ভাইয়ের যে ইন্ডিয়ান সোডা, সেই সোডার যিনি কারিগর, যার হাতে এত সুন্দর সোডাটি তৈরি হয়, তার সাথে। কেমন আছেন? ভালো। এই সোডাটা কতদিন যাবত বানাচ্ছেন? এটা আমাদের হয়েছে সময় আপনার প্রায় 8-10 দিন। একদম নতুন? জি। কেমন রেসপন্স পাচ্ছেন? আলহামদুলিল্লাহ ভালোই পাচ্ছি, অনেক ভালোই পাচ্ছি। এখন মানে কি কি ফ্লেভারের সোডা এই মুহূর্তে আপনাদের কাছে আছে? আপাতত আমার কাছে 12টা আইটেম আছে। সোডাটা আর কি তৈরি করে আপনার এই যে গ্যাসটা, এটি হলো মেন। পানি নর্মাল আর কি ঠান্ডা দিলে তবে দেখা যায় গ্যাসটা পুশ হওয়ার পর তোমার স্ট্রং সোডা হয়ে যায়। আমার কাছে ফ্লেভার আছে এখন বর্তমানে 12টা ফ্লেভার দেওয়া আছে। আপনার স্ট্রবেরি আছে, পাইনঅ্যাপেল আছে, তারপর আপনার লিচি আছে, তারপর রয়্যাল চকলেট আছে, তারপর রয়্যাল ব্লু আছে, তারপর আপনার পুদিনা আছে, তারপর হলো অরেঞ্জ আছে, তারপর জামুন আছে রয়্যাল, তারপর জিঙ্গার আদা যাকে বলে বাংলায়, তারপর আপনার আছে হলো জিরা পানি, ঠিক আছে, এগুলো আছে। এই যেটা হলো পাইনঅ্যাপেল আনারস, তারপর এটা হলো ব্লুবেরি। এর জন্য প্রথমে একটা কাপ ওয়ান টাইম নেওয়া লাগে, তারপর অল্প কিছু বরফ দেওয়া লাগে। এই আমি বরফ দিলাম, তারপর আমি আসি ফ্লেভারটা অ্যাড করব। ফ্লেভারটা মাপ মতো দেওয়া লাগে। এখানে আপনার এমএল দেওয়া আছে 60, 70, 80। এটা দিয়ে দিলাম লিচিটা, ঠিক আছে, লিচিটা দিয়ে দিলাম। এখন আমি দিতেছি জামুনেরটা, এটা হলো কালা জাম, হলো কালা জামুন। এখন এটার সাথে যেটা মেন জিনিস ওটা হলো আপনার সোডা কীভাবে বানাবো আমি? প্রথমে ঠান্ডা পানি, এটা ঠান্ডা পানি, এটা মিনারেল ওয়াটার। ঠান্ডা পানিটা আমি বোতলে ভরলাম, তারপর আমার মেশিনে আমি এইভাবে লাগায়া গ্যাসটা পুশ করবো পানির মধ্যে। মাপ দেওয়া আছে, 2বার পুশ করা লাগে। হ্যাঁ, ইন্ডিয়ার থেকে এটা আনা হয়েছে এই মেশিন। সম্পূর্ণ যা কিছু দেখতেছেন সম্পূর্ণ সব কিছু ইন্ডিয়ান। দুপুর 12টা থেকে রাত 1টা-2টা অবধি। আর প্রাইস 50 টাকা যে কোনো ফ্লেভার? হ্যাঁ, যে কোনো ফ্লেভার 50 টাকা। ইন্ডিয়ার ইউটিউব ব্লগ দেখে শুনতে পেয়েছি যে এখানে ইন্ডিয়ান সোডা বিক্রি করে, তার জন্য এখানে আসলাম, আইসা টেস্ট করলাম। আমার কাছে খুবই ভালো লাগছে। ইনশাল্লাহ আপনারা আসবেন, আপনারা টেস্ট করবেন, আশা করি ভালো লাগবে। ভালো মানে ফ্লেভার কেমন?
ফ্লেভারের কারণে। এখানে কি সবসময় আসেন খেতে? না, সবসময় তো আসি না, মাঝে মধ্যে। মাঝের মধ্যে আসি। এবং সোডা, দুটার মধ্যে পার্থক্য কি মনে করছেন? দুটোই তো খেয়েছেন, দুটোর মধ্যে পার্থক্য কি মনে হচ্ছে? দুটোর মধ্যে পার্থক্য এটা ফ্লেভার আমার বেশি মনে হচ্ছে। দর্শক, খেয়ে নিলাম আলী ভাইয়ের সেই ইন্ডিয়ান সোডা পানি, এবং আপনাদেরকে অনুরোধ করব, আপনাদেরকে বলবো, যদি আসল ইন্ডিয়ান সোডা পানির টেস্টটা নিতে চান তাহলে অবশ্যই পুরান ঢাকার নাজিমউদ্দিন রোডের জেলখানার ঢালের ঠিক বিপরীতে আলী ভাইয়ের এই সোডার দোকানে আসবেন, খেয়ে যাবেন আলী ভাইয়ের সেই ইন্ডিয়ান সোডা পানি। আবারও দেখা হবে নতুন কোনো স্থানে, নতুন কোনো জায়গায়, নতুন কোনো খাবারের সন্ধানে। সঙ্গে থাকুন, চোখ রাখুন দ্য রিপোর্ট.live-এ।